10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছর আদার্স পার্টস ওয়ারেন্টি এবং 1 বছর ক্লিনিং সার্ভিসটা ফ্রি পাবেন। আপনি টোটাল 7 বছর যে কোনো সমস্যা ফুল চেঞ্জ পাবেন, বডি পাখা দুটাই। 18 মাসের যে কোনো প্রবলেম হলে, সার্ভিসিং প্রবলেম, পার্টসের প্রবলেম, সবগুলোই আমরা বেয়ার করব। এবং আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম টু পাইকারি বাজার বিডি। আমি চলে এসেছি ভীষণ এম্পোরিয়ামে, আজিমপুর শাখা। এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে 43 পিলখানা রোড, আজিমপুর। ফ্রেন্ডস, আমরা দেখবো এখানে কিছু দারুণ সব ইলেকট্রনিক্স পণ্য এবং আমাদেরকে হেল্প করবেন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি ভীষণ আজিমপুর ব্রাঞ্চের বর্তমান ম্যানেজার হিসেবে আছি। এখন আমি বিভিন্ন প্রোডাক্টে আপনার যে আমাদের সাবস্ক্রিপশন বা ডিসক্রিপশন সবগুলো আমি দিব। থ্যাংক ইউ। এখন আমি ওভেনের কালেকশন, যে আমাদের কাছে 3টা মডেলের ওভেনটা আছে। এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন, সবগুলো মাইক্রো ওভেন। এটা হচ্ছে আপনার 35 মিনিট জাতীয়, 35 মিনিটে যে আপনি খাবারের কাজগুলো করতে পারেন ওইটা করতে পারেন। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 20 লিটার, আর এই স্পেসটা হচ্ছে 20 লিটার। আর এটার প্রাইসটা পড়বে 2600 টাকা। আর এটা যে আপনার আফটার সেল সার্ভিসে যে আপনার সার্ভিসের ক্ষেত্রে, এটা হচ্ছে আপনি 18 মাসের যে কোনো প্রবলেম হলে, সার্ভিসিং প্রবলেম, পার্টসের প্রবলেম, সবগুলোই আমরা বেয়ার করব। এবং এটা হোম সার্ভিসের দিকে পড়ে। আপনার এটা পাচ্ছেন হচ্ছে যে কোনো পার্টসটার সমস্যা হলে আমরা সার্ভিস করে দেবো। আর এটা মেনলি আপনার হচ্ছে অনেকেই আপনার বেকারি আইটেম যেটা গরম করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে গরম করার জন্য ছোটো ধরনের কেক, ওটা আপনি তৈরি করতে পারবেন। এটার প্রাইসটা হবে 2600 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি, এবং 8000 আপনার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 1.5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর এটাও আপনার অফার আছে নিচে দুটাতে, বাট এটা ছোটো আইটেম, প্রাইসটাও রিজনেবল। এই জন্য আপনার অফারটা, এটা আপনার হাউসফুল অফারটা তো পাচ্ছেনই, 5,000 উপরে যে প্রোডাক্টগুলো অফারটা, ওটা আপনি এটা পাবেন হাউসফুল অফারটা। আর এটা হচ্ছে আপনার 30 লিটার ওভেনটা। এটার মডেলটা হচ্ছে G30 স্মার্ট। এটা হচ্ছে আপনার 30 লিটার। আর এটা আমার ভীষণ সবথেকে লেটেস্ট মডেল। আমার এটা গত মাসের শুরুর দিকে এটা বের হয়েছে। এটা প্রাইস হবে 70,200 টাকা। আর এটা আপনি বেকারি আইটেম যে কোনো কাজ করতে পারেন, টোটালি গ্রিল, কনভেকশন, ডিপ ফ্রোস্ট, আপনার কেক, যে বড় কেক, পিৎজা, আপনার পাস্তা, তারপর টোটালি সব কিছু করতে পারেন এটাই। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টিও সেম, 18 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি, 18 মাসের যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিব। এটাও 70,200 টাকা প্রাইস পড়বে। এবং এটা টোটালি আপনার কিন্তু টাচ স্ক্রিন এবং রেগুলেটরটা আছে। আর দেন তারপরে যা হচ্ছে আপনার এই মডেলটা, এটা আপনার 30 লিটার, বাট এটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে সিলভার কালার। এটা যেমন ব্ল্যাক কালার, এটা টোটালি হচ্ছে সিলভার কালার, উপরে পলি আছে, এটা সিলভার কালার। এটাও 30 লিটার। এটাও আপনি সব কিছু করবেন, খাবার অল আইটেমে সব কিছু করতে পারবেন। এটা বাটন টাইপের, টোটালি আপনি 95 মিনিটে যে কাজগুলো করা যায় সেগুলো সব কিছু করতে পারবেন। এটা প্রাইস পড়বে 16,500 টাকা। আপনার ওয়ারেন্টি প্লাস অফারটা আছে এবং হাউসফুল অফারটা এটাই আপনি পাচ্ছেন। দেন আমি যাচ্ছি এই পাশে ফ্যানের কালেকশনটা। আমাদের ফ্যানের এটা আছে হচ্ছে আপনার ম্যাক্সিমাম মডেলটা। এই মডেলটা আপনার খুবই নতুন আমার টেকনোলজি ইউজ করে এবং ডিজাইনটা সুন্দর করেছে। এটার কালারটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার এবং মাঝে আপনার একটু গোল্ডেন টাইপের একটা কালার আছে, মেরুনের। আর এটা প্রাইস হচ্ছে 3400 টাকা। আর যেটা ব্লেড এবং বডিটা ব্যবহার করেছেন টোটালি অ্যালুমিনিয়ামের। অনেক কোম্পানি আছে স্টিল ব্যবহার করা হয়। আর আপনার ভিতরে যে আপনার তারটাও আছে সেটা ফুললি কপারের। আপনার অ্যালুমিনিয়ামের জন্য এটা বাতাসটা খুবই ঠান্ডা আসবে। আর ইভেন এটা আপনার আফটার সেল সার্ভিস হচ্ছে 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 7 বছর কোনো শব্দও করে টোটাল নিয়ে আসলে আপনি ফুলি চেঞ্জ পাবেন। আর নিয়ে আসা বলতে কি, আপনি যখন এই ফ্যানটা নিয়ে আপনি আপনার দেশে গেছেন বা গ্রামে গেছেন, সেক্ষেত্রে অন্য শ্রমিক যে আপনি গ্যারান্টি কার্ডটা দেখান, সঙ্গে সঙ্গে চেঞ্জ দিতে বাধ্য। আপনি টোটাল 7 বছর যে কোনো সমস্যা ফুল চেঞ্জ পাবেন, বডি পাখা দুটাই। দেন আমি তারপরটা যে সেটা হচ্ছে আপনার চ্যালেঞ্জার মডেলটা। এটার প্রাইস হচ্ছে 3160 টাকা। এটাও ফুললি অ্যালুমিনিয়াম বডি, পাখা দুটাই। এটা পাখাটাও চওড়া। দেন এটা পাখাটা চওড়া, বাতাসটা একটু বেশি আসবে। আর এটা কোয়ালিটির ক্ষেত্রে এটা টোটালি 7 বছরের গ্যারান্টি। মানে আপনি আজকে নিয়ে যাবেন, কালকে যদি বাইচান্স কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি চেঞ্জ পাচ্ছেন ফুল। এটা কোনো মধ্যে সার্ভিসিং করা হবে না, ফুলি চেঞ্জ দেওয়া হবে। এটা হচ্ছে ফ্যানের আপনার চ্যালেঞ্জার মডেলটা। আর এটা হচ্ছে আপনার ফ্যান হচ্ছে আপনার সুপার সিলিং মডেল। এটা প্রাইসটা বলেছে 3000 টাকা। আপনার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছরের গ্যারান্টি। আর এটা ফুললি অ্যালুমিনিয়াম বডি। আর এগুলো কিন্তু সবই 56 ইঞ্চি ফ্যান। সবচেয়ে বড় ফ্যানের মডেলগুলো হচ্ছে এখানে 56 ইঞ্চি। দেন আমি এসির ক্ষেত্রে যাই। এখন ফ্যানের কানেকশন দেওয়ার পরে আমি যাচ্ছি এসির দিকে। এসি মডেলটা হচ্ছে, এটা হচ্ছে আপনার 2 টন। এটা প্রাইসটা পড়েছে, এটা নন ইনভার্টার। আর এসি কিন্তু দুটো কোয়ালিটি আছে, একটা হচ্ছে ইনভার্টার, একটা নন ইনভার্টার। আপনার নন ইনভার্টারটা কি, আচ্ছা আপনি বিদ্যুৎ ইনভার্টারে একটু বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আপনি ইনভার্টার নেন এবং প্রাইসে তো তারতম্য থাকবেই, বাট আপনার ইনভার্টারে নিচ্ছে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আপনি সারাক্ষণ যদি 12 ঘন্টা বা 10 ঘন্টা করে চালান, সেক্ষেত্রে ইনভার্টার নিলে বেস্ট হবে। এটা নন ইনভার্টার। এটার প্রাইস পড়েছে 68,900 টাকা। আর এটার হচ্ছে আপনার 6.0% ইন্টারেস্ট সুবিধা আছে, হাউসফুল অফারটাও পাচ্ছেন এবং ওয়ারেন্টি প্লাস অফারটাও থাকছেই। এটা প্রাইস 68,900 টাকা। দেন আমার হচ্ছে 1.5 টনের দিকে যাই। এটা হচ্ছে 2 টন নন ইনভার্টার। আর হচ্ছে 1.5 টন ইনভার্টার টেকনোলজি ইউজ করা। এটা কিন্তু বিদ্যুৎ খিস্টটা অনেক কম আসবে খরচটা। আর এটার প্রাইসটা পড়েছে 62,900 টাকা। কিস্তিতে আপনি 6 মাস 0% ইন্টারেস্টের সুবিধা পাচ্ছেন, হাউসফুল অফারটাও পাচ্ছেন এবং ওয়ারেন্টি প্লাস অফারটাও পাচ্ছেন। এটা প্রাইস পাবে 62,900 টাকা। আর ইনভার্টারের গ্যারান্টি ওয়ারেন্টি আমি বলে দিই, সেটা হচ্ছে আপনি 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছর আদার্স পার্টস ওয়ারেন্টি এবং 1 বছর ক্লিনিং সার্ভিসটা ফ্রি পাবেন। এটা হচ্ছে আপনার ইনভার্টার ক্ষেত্রে। আর নন ইনভার্টার হচ্ছে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর আদার্স পার্টস ওয়ারেন্টি এবং 1 বছর আফটার সেল সার্ভিসের ক্লিনিংটা সার্ভিসটা ওটা ফ্রি পাবেন 2 বার 6 মাস পর। আর এটা হচ্ছে আপনার 1 টনের হট অ্যান্ড কোল্ড এসি। এই এসি কিন্তু সব শোরুমেই থাকে না এবং কোনো কোম্পানি, প্রায় কোম্পানিতে থাকে না। এটা হট অ্যান্ড কুল এবং শীতের দিনে গরমটা আর গরমের দিনে ঠান্ডাটা এটা দেবে। এটা প্রাইস হয় 43,500 টাকা। আর এটার অফারটাও একই, আপনার 6 মাস 0% ইন্টারেস্ট অফার, ওয়ারেন্টি প্লাস অফারটাও পাচ্ছেন এবং হাউসফুল অফারটাও পাচ্ছেন। আর হট অ্যান্ড কুলের কারণে এটার কিন্তু অন্যান্য এসির যে আপনার কোয়ালিটি, এটা কিন্তু ঠিকই থাকবে। যেমন অনেকে মনে করে যে আপনার যে শীতের দিনে আপনার গরম দেবে, তাহলে তো কোয়ালিটি ভালো না।
বা তারের সমস্যা, ভিতরে ইঞ্জিনের সমস্যা হয় বা কম্প্রেসার ক্ষতি হয়, বাট এরকম না। এটা আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 1 টন নন ইনভার্টার হট অ্যান্ড কুল মডেলের এসিটা।